আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শখের রাঁধুনির রান্নাঘর থেকে আমি জিনিয়া চৌধুরী আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের উপস্থাপন কাঁঠালি বিচি ভর্তা। এর জন্য আমি নিচ্ছি কাঁঠালি বিচি, রসুন কোয়া, শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ এবং কিছু চ্যাপা শুটকি। প্রথমেই ঘরে থাকা শুকনো কাঁঠালি বিচিগুলোকে ভালো করে টেলে নিতে হবে একটু হাই টেম্পারেচারে। যেহেতু এটি শক্ত জিনিস, নিতে কিন্তু যথেষ্ট সময় নেবে, 10-15 কিংবা 20 মিনিটও নিতে পারে। আমি একটু শর্টকাটে দেখাচ্ছি ভিডিওটার লেন্থ কমানোর জন্য। বেশ কিছুক্ষণ টালার পরে কিন্তু দেখবেন বিচিগুলো পুড়ে উঠেছে এবং ফেটে যাচ্ছে। যে পর্যায়ে বিচিগুলো ভিতর থেকে ফেটে উঠবে, বুঝবেন যে আপনার বিচি ভিতর থেকে সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। বিচিগুলো রেখে এবার আমি এক এক করে বাকি উপকরণগুলো টেনে নিব। প্রথমে নিচ্ছি চ্যাপা শুটকিগুলো ভালো করে টেলে নিতে হবে, তবে এক্ষেত্রে মিডিয়াম বা লো ফ্লেম ইউজ করবেন, কারণ শুটকিটা ভিতর পর্যন্ত হতে হবে। খুব হাই টেম্পারেচারে করলে এটা উপর দিয়ে পুড়ে যাবে, কিন্তু ভিতরটা সিদ্ধ হবে না। শুটকিটাকে ভালো করে ধুয়ে তারপরে টালা হয়ে গেলে আমি বাকি উপকরণগুলো দিচ্ছি। প্রথমে দিয়ে নিলাম কাঁচামরিচ, এরপর রসুনগুলো কোটে কোয়াই দিচ্ছি, কোনো কুচাতে হবে না, যেহেতু এগুলো পরে আমরা আবার শিলপাটে বাটবো। রসুন দেওয়ার পর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ এবং বাকি উপকরণগুলো। সবগুলো খুব ভালো করে টেলে নিতে হবে। আপনার টালাটা যত ভালো হবে, আপনার ভর্তাটা কিন্তু তত টেস্টি হবে। শুকনো মরিচটাও দিয়ে দিলাম। আমাদের মোটামুটি সবগুলো উপকরণই দেওয়া হয়ে গেছে, পেঁয়াজটা ছাড়া। পেঁয়াজটা আমরা পরবর্তীতে মিক্স করে নেব বাটার সময়। যখন সব ভালো মতো টালা হয়ে যাবে, এগুলোকে আমরা একটু বাটিতে নিয়ে নিচ্ছি। এক এক করে আমি এখন আমাদের কাঁঠালের বিচিগুলো ছেড়ে দেখাচ্ছি। কাঁঠালের বিচি যখন ভালো মতো সিদ্ধ হয় বা টালা হয়, এটার খোসাটা ছড়ানো কিন্তু খুব ইজি ওয়ে। দেখতে পাচ্ছেন কত সহজে দ্রুত একটি থেকে একটি খোসা আলাদা হয়ে গেল। মোটামুটি আমাদের ভর্তার জন্য সব কিছু তৈরি হয়ে গেছে। কাঁঠালের বিচিগুলো ধুয়ে এবার বাটতে বসলাম। এক্ষেত্রে খেয়াল রাখবেন, ঘরে যতই ব্লেন্ডার থাকুক, ভর্তার যদি আসল স্বাদ পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার পাটা পোতায় ফেরত আসতেই হবে। আর শিলপাটাটা তো কিচেনের অবিচ্ছেদ্য অংশ, আশা করি সবার ঘরেই থাকে। এক্ষেত্রে কিন্তু অন্তত কাঁঠালের বিচি ভর্তার ক্ষেত্রে কিন্তু কোনো ব্লেন্ডারে সাহায্য নেওয়া যাবে না। এটা কিন্তু পাটাতেই স্বাদের হয়, আর এটা খুব বেশি কিন্তু ব্লেন্ড হয় না, একটু আড়া ভাঙা থাকে, এভাবে কিন্তু খেতে ভালো লাগে। প্রথমে প্রত্যেকটা বিচি থেতলিয়ে এরপরে এগুলোকে বেটে নেব। খুব বেশি চাপ দিতে হচ্ছে না, এটা কিন্তু প্রথমে বললাম যেটা আড়া ভাঙা থাকবে। কোনোরকম একবার ব্লেন্ড করার পরেই আমরা বাকি উপকরণগুলো দিয়ে দিব। যেমন এখন মরিচগুলো দিচ্ছি। এখানে কিন্তু প্রচুর মরিচ নেওয়া হয়েছে। যারা ঝাল খেতে পারেন না বা কম খান, তারা কিন্তু এই পরিমাণ মরিচ নেবেন না। অনেকে কাঁচামরিচ পছন্দ করেন, শুকনো মরিচ খেতে পারেন না, যে কোনো একটা নিলেও হবে। আমার বাসায় একটু ঝাল ভর্তাটা খেতে পছন্দ করে আমার হাজব্যান্ড। শুক্রবারে আসে আমাদের বাসায়, শুক্রবারে সাধারণত এই ভর্তিগুলো বেশি চলে। তো যাই হোক, এবার বাকি উপকরণ যেটা ছিল রসুন এবং চ্যাপা শুটকি টালা, সেটাও দিয়ে দিচ্ছি। সে সাথে লবণ তো মাস্ট। সবগুলো উপকরণ একবার ভালো মতো থেতলে বেটে নিতে হবে। এরপরে কিন্তু আমরা মিক্স করে ফেলবো। কাঁঠালের সাথে মিক্স করে আরেক বাটা দিতে হবে। বাটার ক্ষেত্রে কিন্তু খুব বেশি ফোর্স দিতে হয় না, যেহেতু শিলপাটার নিজেরই একটা ওয়েট আছে, একটা প্রেশার দেয়। মোটামুটি আলতো প্রেশারে কিন্তু ভর্তাটা বেটে নেবেন। প্রায় বাটা হয়ে গেছে। এখন লাস্ট একবার আমরা মিক্স করব কাঁঠালের বিচিগুলোর সাথে সবগুলো উপকরণ। আর সব শেষে আমাদের একটি উপকরণ বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে পেঁয়াজ। এই পুরোটা ভর্তা যখন মিক্সড হয়ে যাবে, আমরা লাস্ট মুহূর্তে পেঁয়াজটা অ্যাড করব। তবে এই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে, যারা ঘরে রেখে ভর্তাটা খেতে চান, তারা কিন্তু এই টালা অবস্থাতেই এই রসুন, মরিচ এবং বিচিসহ এটা এভাবেই রেখে শুধু খাওয়ার সময় পেঁয়াজটা মিক্স করে নিতে পারেন থেতলিয়ে। আর যদি মনে করেন যে না, ভর্তাটা পুরোটাই এখন খেয়ে ফেলবো, তাহলে এভাবে পেঁয়াজটা দিয়ে হালকা একটা বাটা দিয়ে বাটিতে নিলে কিন্তু আপনার ভর্তাটা পুরোপুরি রেডি খাওয়ার জন্য।
আমার ভর্তাটা প্রায় হয়ে এসেছে। পেঁয়াজটা কিন্তু আধা ভাঙা থাকবে, জাস্ট একটু থ্যাতলানোর মতো। এবার একটা ধোয়া বাটিতে নিয়ে নিলে কিন্তু ভর্তাটা খাওয়ার জন্য সম্পূর্ণ তৈরি। কি খুব বেশি কঠিন মনে হলো? আশা করি না। বাসায় ট্রাই করবেন, বন্ধের দিনগুলো উপভোগ করবেন পরিবারের সাথে এই মজাদার কাঁঠালের বিচি ভর্তা। আর যদি রেসিপিটি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন, আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।